Good afternoon, everyone, and I think you can hear me. So today I will take a test at first. At first you will just attend the test. Here I am just giving the link of the test to our HSC group of Skype, and you have to attend the test, and then you have to submit the result by taking the screenshot to our group. Okay. So I hope you are ready, and it will be a live test, and you will attend the test and you will just submit the screenshot here. And today who will attend the test, if you achieve 95 marks, 95% mark, then I will give you a gift. I told you before, and the gift will be that actually I have another course. This is about Google AdSense and Google Blogspot. Okay. So about earning money. আচ্ছা, আমার হচ্ছে একটা কোর্স আছে, সেটা হচ্ছে লেভেল 1 নোভিস লো নিজের ওয়েবসাইটে লাখপতি কোর্স। জাস্ট নামটা এরকমই আর কি। তা এখন এই যে কোর্সটা আছে, এই কোর্সে আমি হচ্ছে আলোচনা করেছি গুগল ব্লগ স্পট বা এইগুলো সম্পর্কে। আর গুগল ব্লগ স্পটে কিভাবে অ্যাডসেন্স অ্যাড করা যায় এবং কিভাবে অ্যাডসেন্সের মাধ্যমে আর্নিং করা যায় সেইগুলো আমি এখানে আলোচনা করেছি। তা আজকে যদি যদি কেউ একজন বা যারা আর কি 95% আপ মার্ক পাবে, তাদের হচ্ছে আমি হচ্ছে এই কোর্সটা আর কি গিফট হিসেবে দিব। তারা হচ্ছে এই কোর্সটা করতে পারবে। আশা করছি আমার স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। ওকে, ওকে, ঠিক আছে। তাহলে অ্যাটেন্ড করো। ওকে ওকে, আজকে পরীক্ষাতে অ্যাটেন্ড করো তাহলে। ওকে, বেস্ট অফ লাক। আর এই অফারটা শুধুমাত্র আমার স্টুডেন্ট যারা এইচএসসি তে বর্তমানে আছে তাদের জন্য, অর্থাৎ তাদের আজকে যে টেস্টে যদি কেউ 95% মার্ক পায় আমার স্টুডেন্টদের মধ্যে তাদেরকে আমি এই কোর্সটা হচ্ছে ফ্রি গিফট করব। Okay, so after the exam we are back, and we had faced little bit problem today. So many of the students are in their chemistry batch now. So now who are here now I will take their class only. যারা এখানে আছে শুধু তাদের ক্লাসটাই নিচ্ছি। তাহলে এখানে সিয়াম আছে আর গালিব আছে, আর অন্যরা আপাতত কেমিস্ট্রি ক্লাসে আছে। তো এখানে হচ্ছে গালিব পেয়েছে হচ্ছে 96% মার্ক। ওয়াও। ওকে, তা হচ্ছে পরীক্ষার আগে আমি বলেছিলাম যে আমি হচ্ছে একটা গিফট আছে যারা 95% এর উপরে পাবে। তাহলে গালিব হচ্ছে 96 কত পেয়েছে। গালিব 96% মার্ক পেয়েছে। তাহলে শিওরলি কত পাইছে স্যার মোট? 86 ওর মার্ক হচ্ছে 24। যেহেতু 24 পেয়েছে তাহলে হচ্ছে গালিব প্রাইসটা পাচ্ছে এবার। আর গতবারে স্যার তো সিয়াম পেয়েছিল। আজকেরটা নোটটা এটা কি স্যার আজকে? এটা আগের দিনের এক্সাম ছিল। আচ্ছা আচ্ছা, এটা আগের সেই। সরি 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 সরি। ওকে, তাহলে আজকে 92% মার্ক এসেছে, তাই তো? তাহলে গালিব ফার্স্ট, ওই সরি, শারিয়ার ফার্স্ট। এটা হচ্ছে শারীরের কাছে 86%। আচ্ছা, সিয়াম কত পেয়েছে দেখি। আমার 80% আসছে। ওয়াও, সিয়াম এটা 100%। ভুল গেছে। ওয়াও। না না না, নাকি এটা আগের দিনের। এটা এই সবগুলো আগের দিনের গুলো, আমার তাই তো? 80% আসছে। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, আমার 80% আসছে। ওকে, আচ্ছা। আমার ভুল গেছে। শাহরিয়ার পেয়েছে 86% মার্ক। ওকে, দেখা হ্যাঁ, যাক। তো ভুল গেল সাজিদারটা জানে কিসেরটা না। কি জানি, দেখতে হবে। আর আচ্ছা, আমার ভুলগুলো আমি দিচ্ছি স্ক্রিনশট। ওকে, এই গালিব, হ্যালো। ইয়েস স্যার। আচ্ছা, ভুল গেল কিসে তোমার? স্যার আমার হচ্ছে ওই যে মানে ওই যে বোথ অফ দেম ছিল, এই মানে এই কোয়ালিটি যেগুলো ছিল ওইগুলো ভুল হয়ে গেছে। ও, পরে কি বুঝতে পেরেছো? মানে অ্যান্সার তো আহ, পরে মনে হয় দেখতে পেয়েছো, তখন কি বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, পরে আমি কোশ্চেন গুলো দেখছিলাম। কোনো কনফিউশন আছে কোনোটাতে? কোশ্চেন আছে তাহলে বলতে পারো। বুঝতে পেরেছো পরে? আমার 12 নম্বরে কনফিউশন আছে। আচ্ছা তাহলে 12 নম্বরে কনফিউশন। ওকে। আচ্ছা, আমি শুনছি, দাঁড়াও দেখি গালিবের কোনো কনফিউশন আছে।
স্যার আমার ওই সেম 12 12 নম্বরে। নম্বরে। আচ্ছা, সিয়াম এবং গালিব দুজনের একই প্রবলেম। ওকে, তাহলে একবারই সলভ করার চেষ্টা করছি। আচ্ছা, গালিব পেয়েছে 73% মার্ক। ওকে, সিয়াম কত পেয়েছে দেখি? 80 কত? 80 80%। আচ্ছা, হুম। ওকে, 80% মার্ক কে কে পেয়েছে? আমি তো বলেছিলাম যে হচ্ছে সাজিদেরটা জানি না। সাজিদেরটা দরকার ছিল জানা, ওরা তো ক্লাসে আপাতত নাই। যেহেতু ক্লাসে আমার আজকে একটু সমস্যা হলো, যেহেতু ওয়াইফাই ঠিক করতে আসলে হঠাৎ করে, আমাকে বলেনি, সে ফোনও দেয়নি, হঠাৎ করে এসে দরজা নক করেছে। আমারও আজকে যদিও আসার কথা ঠিক ছিল হয়নি কিন্তু আসে নাই। এখনো ঠিক হয়নি। আমি এখন মোবাইল ডাটাতেই চালাচ্ছি যদিও। ও আচ্ছা। আচ্ছা, তা যেটা হচ্ছে ব্যাপার, ওকে, তাহলে ফার্স্ট প্রাইজটা সম্ভবত তাহলে সরি শাহরিয়ার পেলো, তাই তো? আমার হচ্ছে এই যে কোর্সটা সাজিদ সাজিদ টাইপ করতেছে। সাজিদ আসছে। আচ্ছা, দেখা যাক কে পায়, তাই তো? সাজিদ বলছে ক্লাস হবে কি? হ্যাঁ, সাজিদ ক্লাস হচ্ছে। দেখি সাজিদকে আরেকবার কল দিই। মনে হয় জয়েন দেয় না। হ্যাঁ, okay, so I think actually Shadi is facing problem to join, okay, and others are একটু not present. আগে তো কথা বললাম সাজিদের সাথে। হ্যাঁ, ওকে, আই এম স্পিকিং বাংলা। তা সাজিদ প্রবলেমে পড়েছে আজকে জয়েন করতে, পড়ছে, বা আমার হচ্ছে ওয়াইফাই যে লোক এসে ঝামেলা করে গেল, ওয়াইফাই এখনো ঠিক হলো না, মোবাইল ডাটা দিয়ে কানেকশন চালাচ্ছি, আজকে একটা ঝামেলা হয়ে গেল আসলে। তা যাই হোক, যারা পরীক্ষা দিয়েছো আহ, তাদের রেজাল্ট তো দেখতেই পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি শাহরিয়ার বেশি মার্ক পেয়েছে, তাহলে শাহরিয়ার হচ্ছে ওই গিফটটা পাবে। আর হচ্ছে যে সমস্যা যেখানে আছে সেই সমস্যাগুলো আমি সলভ করে দিচ্ছি। আর হচ্ছে যেটা হলো ব্যাপার, ওকে, সাজিদ জয়েন করতে পেরেছে এট লাস্ট। সাজিদ, ক্যান ইউ হিয়ার মি? সাজিদ, সাজিদ আমাকে শুনতে পাচ্ছ? জি স্যার, শোনা যাচ্ছে। আচ্ছা, কত পেয়েছো মার্ক? এই যে পরীক্ষাটা নিলাম, ওখানে কত স্যার পেয়েছো? 15টায় 13টা হয়েছে স্যার, ওই ওয়েবসাইটে পুরো আছে। আচ্ছা, 13টা হয়েছে, তাই তো? জি স্যার। আহ 13টা বলতে কত পার্সেন্ট দেখছো ওখানে, দেখেছো ওখানে? স্যার 86.667%। ওয়াও, গ্রেট। তাহলে হচ্ছে, সেম ওকে, তাহলে তবে আরো দুই, শাহরিয়ার সাথে। আরো দুই, ওইখানে একটা কোশ্চেনে হয়তো প্রবলেম ছিল, মানে অন্তত জি 14 এ, স্যার। সরি 14 এ 14 পাওয়া উচিত ছিল। তা আর স্যার ওই যে যে দুইটা একটা সমস্যা প্রবলেম সেগুলো কি ছিল বুঝতে স্যার পেরেছো? 12 নম্বরে, 12 নম্বরে প্রবলেম ছিল। আচ্ছা, 12 নম্বরটা সমস্যা, আর অন্যগুলো কি যে ভুলটা হয়েছে সেটা কি বুঝতে পেরেছো? জি স্যার। ওকে, স্যার আপনি বলছিলেন স্যার 95%, বাট স্যার 95% তো হয় না। ইভেন্চুয়ালের পরে কমা বসে। হ্যাঁ, আচ্ছা শোনো, ইভেন্চুয়ালের পরে কমা বসে। আচ্ছা শোনো, 95% তো হয়নি, ঠিক আছে? এখন এই যারা হচ্ছে দুইজনই দেখলাম 86 পেয়েছো, এই কারণে দুজনকেই আমি ফার্স্ট হিসেবে কাউন্ট করছি, আর দুজনকেই হচ্ছে আমি ওই কোর্সটা হচ্ছে গিফট হিসেবে দিব, ঠিক আছে? স্যার অর্থাৎ 95% এমনি স্যার হয় না, মানে হবে, হইলে হয় হুম 100% হবে, হুম হুম 14টা হইলে 93% হবে। ওকে, মানে হচ্ছে 90% আপ ছিল, সমস্যা নেই, এখন যেহেতু 86, হ্যাঁ আমি তো ওখানে যে 15টা কোশ্চেন করেছি, হ্যাঁ ওখানে 90 আপ হওয়াটা টাফ। আচ্ছা, তা যেটা হচ্ছে ব্যাপার, তা তোমরা দুজন হচ্ছে যেহেতু 86 পেয়েছো, এই কারণে হচ্ছে তোমাদের দুজনের এই কোর্সটা ফ্রি থাকবে, যে লেভেল 1, অর্থাৎ সাজিদ আর হচ্ছে শাহরিয়ারের, ঠিক আছে? থ্যাংক ইউ স্যার। শাহরিয়ারের মানে এই বিষয়ে একটু বেশ আগ্রহ ছিল, ও আমাকে জানতে জি চাচ্ছিল স্যার। স্যার এটা কিভাবে কি করবো, অ্যাডসেন্স বা হচ্ছে ঠিক আছে। তা সবচেয়ে মজার ব্যাপার, এই যে কোর্সটা আছে এটা হচ্ছে 500 টাকা সমমূল্যের যে কোর্সটা, এটা টোটালি ফ্রি পাবে তোমরা দুজন। এখন এই থ্যাংক যে ইউ স্যার। কোর্সটার এটা ডিসকাউন্ট চলছে অবশ্য 199 টাকা, যেহেতু আপাতত ডিসকাউন্ট চলছে, পরে ডিসকাউন্ট এটা হয়তো উঠিয়ে দিতে পারি, ডিসকাউন্ট আপাতত নাও থাকতে পারে, এই কয়দিন ডিসকাউন্ট চলবে আর কি। এখন তাই 500 টাকা সমমূল্যের কোর্সটা তুমি, সাজিদ এবং হচ্ছে শাহরিয়ার, কংগ্রাচুলেশনস, ইউ হ্যাভ জাস্ট অ্যাচিভ দ্যাট, অ্যাচিভ দ্য গিফট। ওকে, তা এখানে আসলে কি আছে, এখানে থ্যাংক ইউ হচ্ছে স্যার। জাস্ট ফ্রি একটা ওয়েবসাইট, গুগল ব্লগ স্পট দিয়ে খুলে কিভাবে জাস্ট কিছু সাইট প্যাসিভ ইনকাম করা যায়,
জাস্ট দিনে আধা ঘন্টা বসলেই যথেষ্ট। জাস্ট একটু লেখালেখি করে, নিজের মতো লেখালেখি করে কিভাবে কি করা যায়, কোনো খরচ নাই, কিছু নাই। এখানে সেটা দেখানো হয়েছে। গুগল ব্লগ স্পটে ওয়েবসাইট তৈরি করে কিভাবে হচ্ছে আহ, সেখানে ভিজিটর আনা যায়, মানে কিভাবে কোন আর্টিকেল লিখলে তোমার ওয়েবসাইটে ভিজিটর বেশি বাড়বে, সেই টেকনিকগুলো এখানে আলোচনা করেছি। তা এটা থেকে যদি সেভাবে আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি কেউ দিনে অন্তত 15-20 মিনিট টাইম দিয়ে একটু লেখালেখি করে কাজ করে, সেক্ষেত্রে সে কোনো খরচ ছাড়াই, কারণ গুগল ব্লগ স্পটে তো কোনো খরচ নাই আসলে ওয়েবসাইট খুলতে, আমি দেখিয়ে দিব। তবে খোলার কিছু নিয়ম আছে, আমি দেখিয়ে দিব। সিস্টেম আছে, খুললেই হচ্ছে না, কিছু সিস্টেম আছে। তা এখানে একটা সাইড প্যাসিভ ইনকাম হিসেবে তার আসতে পারে 10,000-এর মতো মান্থলি, যদি সে 6 মাস কাজ করে। 6 মাস আসলে লাগে না, 3 মাস কাজ করলে হয়। আমি 6 মাসই দিয়েছি, কারণ যেহেতু অনেস্ট থাকতে চাই, এই কারণে একটু বেশি দিয়ে রেখেছি এখানে টাইমটা। ওকে, তা থ্যাংক ইউ। তাহলে আমরা হচ্ছে আমি তোমাকে এই কোর্সটা হচ্ছে পরে তোমাকে আহ, তোমার আইডি এবং তোমাকে এবং শারিয়ারকে পাঠিয়ে দিব, বা হচ্ছে লাইভ ক্লাস নেওয়ার একটা ব্যবস্থা করতে পারি, বা ক্লাস পাঠিয়ে দিতে পারি। আমি কন্ট্যাক্ট করবো এই বিষয়ে তোমাদের সাথে। ওকে, এখন যেটা হচ্ছে ব্যাপার সেটা, আজকে যেহেতু বিভিন্ন সমস্যায় পড়তে হলো আমাদেরকে, এ কারণে আজকে আমরা হচ্ছে, আর যেহেতু অনেকে অ্যাবসেন্ট হয়ে গেছে, যেহেতু আমি 1 ঘন্টা এখানে ছিলাম না, আমার ডিশের লোক এসে, সরি, ওয়াইফাই লোক এসে কাজ করছিল, আর যেহেতু অনেকে অ্যাবসেন্ট আছে, এই কারণে আজকে আমি হচ্ছে, যেহেতু আজকে আমরা 25 পর্যন্ত পড়েছিলাম, আজকে খুব বেশি পর্যন্ত পড়বো না। আজকে রুল 30 পর্যন্ত পড়বো, ঠিক আছে? আর নেক্সট দিন 31 থেকে শুরু করব। কারণ আমার একটা কোশ্চেন ছিল। প্লিজ আস্ক মি। হ্যালো, হ্যাঁ, বলো। হচ্ছে ইভেন্চুয়ালের পরে কমা বসে? ইভেনচুয়ালের পরে কমা বসতে পারে, বসতে পারবে যদি তুমি হচ্ছে সেটা সেন্টেন্সের ফার্স্টে লেখো। ও আচ্ছা আচ্ছা। সেন্টেন্সের ফার্স্টে লিখলে কমা বসবে, লাস্টে বসলে কমা বসানোর দরকার নেই। ও আচ্ছা, তাহলে আমরা আজকে ফিরে আসি। আর আজকে যে পরীক্ষাতে অন্যরা অ্যাটেন্ড করলো, আমার এইচএসসি স্টুডেন্ট যারা অ্যাটেন্ড করলো, তা এই কোর্স মানে এই পরীক্ষাটায় যদি কেউ অ্যাটেন্ড করতে চায়, তাহলে সে হচ্ছে এই ভিডিওর লাস্টে ডিসক্রিপশনে সে হচ্ছে লিংক পাবে। যদি এটা ইউটিউবে দিয়ে থাকি, তাহলে এই যে লাস্টে হচ্ছে এখানে ডিসক্রিপশন থাকবে, সেখান থেকে সে ইচ্ছা করলে অ্যাটেন্ড করতে পারবে। ওকে, আর কোর্সের যেটা আছে, এই যে গুগল ব্লগ স্পটের যে কোর্স, এটাও লিংক দেওয়া থাকবে, এটাও ইচ্ছা করলে যে কেউ অ্যাটেন্ড করতে পারবে। ওকে, এবার যেটা বলছিলাম, 6-এ আসো, রোল নাম্বার 6-এ, রোল নাম্বার 26-এ যেটা বলেছে কানেক্টরসে, সেটা হচ্ছে হোয়েন বা হোয়াইল। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রুল, এটা খেয়াল করো সবাই। হোয়েন বা হোয়াইল যদি থাকে, সেক্ষেত্রে হোয়েন বা হোয়াইল যখন একই সময়ে সংঘটিত দুটি কাজের একটি আগে বা অন্যটির আগে লিঙ্কার হিসেবে বসবে। ওকে, নয়েজ ইজ কামিং, প্লিজ টার্ন অফ দ্য মাইক্রোফোন হু হ্যাজ the students who have just joined now. ওকে, নাও খেয়াল করো, যদি হচ্ছে কোথাও হোয়েন বা আমরা হোয়াইলও হচ্ছে আমরা ইউজ করতে পারছি, অর্থাৎ যদি দুইটা কাজ ঘটে থাকে, সেক্ষেত্রে অতীতে যদি দুইটা কাজ ঘটে থাকে, সেক্ষেত্রে আমরা সাধারণত হোয়েন বা হোয়াইল ইউজ করতে পারি। তবে এখানে একটা কথা আছে, হোয়াইলটা কখন, হোয়াইলটা হচ্ছে অতীতে সংঘটিত দুটি কাজের মধ্যে একটি কাজ যদি চলমান থাকা বোঝায়, সেক্ষেত্রে আমরা হোয়াইল ব্যবহার করছি। ওকে, দেখো, when I came to college I saw him, এখানে আমরা when ব্যবহার করেছি কারণ কাজ চলমান ছিল না। কিন্তু দ্বিতীয়টাতে দেখো, while I was sleeping the phone rang, তো এখানে যেটা হচ্ছে অতীতে দুইটা কাজ ঘটেছিল, একটা হচ্ছে সে হচ্ছে ঘুমাচ্ছিল, আর একটা হচ্ছে ফোন বেজেছিল। এখন চলমান ছিল কোনটা? চলমান ছিল হচ্ছে was sleeping, এই কারণে এটার সাথে এই ক্লজটার সাথে while যোগ হলো। ওকে, তাহলে এটা আশা করি বুঝতে পেরেছি। আর যদি চলমান না থাকে, তাহলে when ইউজ করছি দুইটা কাজের মধ্যে। এখন এইটা তো এইখানে শিখলাম। আরেকটা জিনিস আমরা এর আগে জানতাম, সেটা হলো রাইট ফ্রম ভার্বের রুল। সেটা হচ্ছে এই while-এর আগে, সরি, while-এর পরে যদি সাবজেক্ট থাকে, সেক্ষেত্রে আমরা জানি
হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে সেক্ষেত্রে আমরা জানি যে পরে যে ভার্বটা সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে বসাতে হয়। কিন্তু হোয়াইলের পরে অর্থাৎ ওয়াজ প্লাস ভি1 প্লাস আইএনজি হলো, যেহেতু হোয়াইলের পরে সাবজেক্ট ছিল। কিন্তু হোয়াইলের পরে যদি হচ্ছে সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে আমরা জানি সেক্ষেত্রে হোয়াইলের পরে সাবজেক্ট নাই, অর্থাৎ সরাসরি ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যায়। সাপোজ হোয়াইল স্লিপিং দ্য ফোন র্যাং। ডান। আশা করি ব্যাপারটা এটা বুঝতে পেরেছো। হোয়াইলের ব্যাপারটা যেটা একটু ক্রিটিক্যাল, এখানে বেশি বেশি প্র্যাকটিস করবে। ওকে, তারপরে দেখো কি বলেছে, হি মেড মি হোয়াইল আই ওয়াজ গোয়িং টু মার্কেট, when it was summer we went on a tour, when the train had left we reached the station. ওকে, এবার গত আচ্ছা 27-এ, আচ্ছা গত যে পরীক্ষাটা নিয়েছিলাম আমি বলছি, তোমরা ইচ্ছা করলে তোমাদের মাইক্রোফোন অন করতে পারো। গত যে পরীক্ষাটা নিয়েছিলাম সেখানে হচ্ছে সিয়াম ফার্স্ট হয়েছিল। হ্যাঁ, গত যে একটা পরীক্ষা নিয়েছিলাম সেখানে সিয়াম ফার্স্টে ক্লিস্টোফেলের কোর্সটা সম্পূর্ণ পেয়েছিল। তা ওখানে সিয়াম ফার্স্ট হওয়ার পরে আমি মানে হচ্ছে ভাবছিলাম যে কেউ যদি আবার মনে করে যে মাহমুদ স্যার এই কাজটা করতে পারলো, সিয়াম হচ্ছে মাহমুদ স্যারের কাজিন বলে সিয়ামকে মনে হয় স্যার ফার্স্ট করে দিয়েছে। তবে আমি অনেস্টলি বলতে পারি যে এমন কোনো ব্যাপার আসলে হয়নি। আমি বারবার অনেককেই হয়তো বলেছি যে তোমরা আবার পরীক্ষা দিয়ে হচ্ছে জাস্ট ট্রাই করো। মানে সাজিদকে বলেছি যে সাজিদ আমি দরকার হলে তোমার জন্য আরেকটা লিঙ্ক তৈরি করছি, আরেকটা পরীক্ষা তৈরি করছি, তুমি দরকার আবার পরীক্ষা দাও, ঠিক আছে? বা আচ্ছা আমি কিন্তু বারবার জাস্ট এটা অনেস্ট থাকার চেষ্টা করেছি। তা যাক, এবার একটা জিনিস প্রুফ হলো যে আসলে কিন্তু যে ভালোভাবে পড়বে সেই কিন্তু ভালো রেজাল্ট করবে। গতবারে কিন্তু সিয়াম অনেক ভালোভাবে হয়তো পড়েছিল, একটু খেয়াল করে পরীক্ষা দিয়েছিল, সিয়াম কিন্তু ফার্স্ট হয়েছিল ওই ক্লিস্টোফেলের যে কোর্স ওইটার গিফট পেয়ে গিয়েছিল, তাই তো? তা এবার সাজিদ এবং শাহরিয়ার দুজনই হচ্ছে ভালোভাবে পড়েছে বলে কিন্তু এই টোটাল যে পেইড কোর্সটা এটা কিন্তু তারা ফ্রি পেয়ে গেল। তা এইটাই হলো কথা, যদি ভালোভাবে পড়ো, পরীক্ষা দাও, অবশ্যই আমি সেভাবে অনেস্টলি বিচার করি সবসময়, ঠিক আছে? তা এটা কিন্তু এবার প্রুফ হলো, তাই তো? আমার নিজের মনের মধ্যে কিন্তু একটু মনে হচ্ছিল ওরা কেউ কি ভাবছে যে সিয়াম হচ্ছে কাজিন বলে সিয়াম আছো তুমি এখানে? সিয়াম হচ্ছে কাজিন বলে সিয়ামকে হ্যাঁ, মনে আছি হয়, আছি। তা আমার কিন্তু হ্যাঁ, মনে এটা হতেই হচ্ছিল, পারে। ঠিক আছে, মনে হয়। যে সিয়াম ক্লিফস্টেফেলের এই কোর্সটা পেয়ে গেল, নিশ্চয়ই হচ্ছে স্যার সিয়ামকে দিল। কিন্তু ব্যাপারটা কিন্তু এমনটা না, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ব্যাপারটা ক্লিয়ার? না স্যার, এরকম মনে করার আর কোনো কারণ সাজিদ তো তুমি তো নিশ্চয়ই জানো, আমি কিন্তু তোমাকে বারবার ইনবক্স করছি, বা ওই যে তুমি আমাকে বলছো স্যার আমি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারিনি, ওই যে সার্ভার গত একটা সমস্যা ছিল, আমি অ্যাটেন্ড করতে পারিনি। আমি কিন্তু তোমাকে বারবার লিংক পাঠাইছি অন্যভাবে, যে অন্য কোনো পরীক্ষা বা এইভাবে। তো এইটাই হচ্ছে কথা, ঠিক আছে? যাক, আমার ভালো লাগলো যে তোমরা দুজন একসাথেই পেলে এবার, শাহরিয়ার এবং হচ্ছে সাজিদ। যাক ভালো। আর সিয়াম আর একটু চেষ্টা করতে পারতে। আর গালিব আর সিয়াম মন খারাপ করো আর না, কিছু ঠিক আছে? কোর্স ছিল। সামনে এরকম আরো পরীক্ষা আসবে, হ্যাঁ, ঠিক আছে? সমস্যা নেই, সামনে তো আরো আছে, হ্যাঁ, অসুবিধা নেই। সেখানে আরো ট্রাই অনেক গিফট করবো। তোমরা ইনশাল্লাহ পাবে, ঠিক আছে? আচ্ছা, এবার ফিরে আসি যেখানে ছিলাম সেটা। আচ্ছা, রুল 27-এ দেখো, হাউএভার, নেভারথেলেস, আফটার অল। তা এখানে যেগুলো বলেছে যে যাই হোক, মোটের উপর আগে লেখা কোনো বক্তব্যের সাপেক্ষে কিছুটা বা পুরোপুরি বিপরীত বা আরো গুরুত্বপূর্ণ কিছু লিখতে চাইলে তার আগে এই লিঙ্কারগুলো ব্যবহৃত হয়। যেমন, ইউ শুড নট ডিসঅবে হিম, আফটার অল হি ইজ ইয়োর ফাদার। আচ্ছা, তা আমরা হচ্ছে আগের কোনো একটা বাক্য আছে, সেই বাক্যের সপক্ষে যখন যুক্তি দিয়ে কোনো একটা বাক্য লিখছি, তখন হচ্ছে সাধারণত আমরা এই যে লিঙ্কারগুলো আছে, এই কানেক্টরগুলো ব্যবহার করছি। হাউএভার, নেভারথেলেস, আফটার অল। ইউ শুড নট ডিসঅবে হিম, আফটার অল হি ইজ ইয়োর ফাদার। তোমার উচিত নয় তাকে ডিসঅবে করা, কারণ সে হচ্ছে তোমার বাবা। তা এইটার সপক্ষে যেহেতু এটা লিখছে, এই কারণে হচ্ছে আমরা আফটার অল ইউজ করছি, বা হাউএভার হি ইজ ইয়োর ফাদার। নেভারথেলেস তো অতটা যায় না এই সেন্টেন্সে, এই কারণে মিনিং অনুযায়ী আমরা খেয়াল করবো, আসলে এই সেন্টেন্সে নেভারথেলেস অতটা যায় না। আচ্ছা, নেভারথেলেস অর্থ হচ্ছে যাই হোক বলা যায়, কিন্তু নেভারথেলেস অর্থ মূলত মানে সত্ত্বেও বেশিরভাগ হয়ে থাকে।
ইউ আর সো লেট, হাউএভার ইউ ক্যান স্টার্ট ইউর ওয়ার্ক নাও। তুমি হচ্ছে দেরি করেছো, যাই হোক তুমি তোমার কাজ এখন শুরু করতে পারো। যেমন আজকে আমরা বিভিন্ন সমস্যার কারণে আজকে আমাদের একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, আমরা কিন্তু অল্প কয়েকজন থাকলেও আজকে শুরু করলাম, আমরা কিন্তু আজকে গ্যাপ দিলাম না। তা আমরা এইভাবে আর কি কন্টিনিউ করে যাব। আচ্ছা, এবার যেটা হচ্ছে যে তারপরে বলেছে যেটা টেলিভিশন হ্যাজ সাম demerits. Television has some demerits. Nevertheless, it is considered to be a wonder of modern science. এবার দেখো, এখানে আমি যেটা বলছিলাম যে সত্ত্বেও, হ্যাঁ, এখানে কিন্তু সত্ত্বেও বোঝাচ্ছে আসলে নেভারথলেস। তা সত্ত্বেও বোঝালে সাধারণত আমরা নেভারথলেস ব্যবহার করতে পারি। ওকে, তারপরে আছে রুল নাম্বার 28-এ, ইন কেস, যদি, ইন অ্যানি কেস, যে কোনো অবস্থায়। ওকে, ইন কেস অর্থ যদি, ইন অ্যানি কেস অর্থ যে কোনো অবস্থায়, যদি অথবা যে কোনো অবস্থায় কোনো কিছু করা হয় বা হয়েছিল এমন বুঝালে বা হবে এমন বুঝালে এই ইন কেস বা ইন অ্যানি কেস এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয় বা কানেক্টরস গুলো ব্যবহৃত হয়। ইন কেস ইউ কাম, আই উইল গো দেয়ার। আচ্ছা, ইন কেস অফ ইমার্জেন্সি, ইউ মে কল মি। ওকে, তারপর ইন অ্যানি কেস আই উইল অ্যাটেন্ড দ্য মিটিং, ট্রাই ইউর সেলফ। ওকে, ড্যাশ আই উইল হেল্প ইউ ইন ইউর ডেঞ্জার, ডু নট ওয়ারি দে উইল টেক ইউ। ওকে, তাহলে এটা কি হতে পারে? এটা সিয়াম বলো তো, আই উইল হেল্প ইউ, তাহলে এখানে ইন কেস থেকে কি আসতে পারে? ইন কেস বা এনি কেস কিভাবে ইউজ করতে পারি পরবর্তী সেন্টেন্সটা? ইন এনি কেস। I will help you in your danger. Yes, that's great. Now সাজিদ বলো তো, do ইন not এনি কেস। worry, they will talk they to will you talk in any you case. in case বা in ইন case কেস বা ইন অ্যানি কেস, হ্যাঁ, এটা সমস্যা নেই, এটা হচ্ছে সেন্টেন্সের উপর। ইন কেস সাধারণত আমি বলি, ইন কেস সাধারণত ইউজ করবা যখন দেখবে যে দুইটা হচ্ছে তোমার ক্লজ আছে, ঠিক আছে, সেক্ষেত্রে ইন কেস ব্যবহার করবা। আর ইন অ্যানি কেসটা ইউজ করবা যদি একটাই সেন্টেন্স থাকে, কোনো ক্লজ না থাকে। এখানে কিন্তু একটাই সেন্টেন্স, হ্যাঁ, ব্যাপারটা কি বুঝতে পারলে? তাহলে যদি yes ক্লজ থাকে তাহলে ইন কেস ইউজ করব, ক্লজ না থাকলে ইন অ্যানি কেস ইউজ করব। এখানেও কিন্তু ক্লজ ছিল না, এখানে একটা জাস্ট সেন্টেন্স ছিল, এই কারণে ইন অ্যানি কেস হলো। ওকে, আশা করি রুল 28টা বুঝতে পেরেছো। ওকে, এবার রুল নাম্বার 29-এ আসি। দেখি রুল নাম্বার 29-এ কি বলেছে। ওকে, দেখো এখানে বলেছে রিয়েলি, অ্যাকচুয়ালি, ইনডিড, ইনফ্যাক্ট, অফকোর্স। ওকে, এগুলো অর্থ হচ্ছে অবশ্যই বা প্রকৃতপক্ষে। রিয়েলি অর্থ অবশ্যই, অ্যাকচুয়ালি মানে প্রকৃতপক্ষে, ইনডিড মানে বস্তুত। আচ্ছা, ইনফ্যাক্ট অর্থ হচ্ছে কোনো বক্তব্যের ভিত্তি সম্পর্কে নিশ্চয়তা বা সত্যতা প্রকাশ করে থাকে, মানে হচ্ছে এগুলো সাধারণত কোনো একটা গুরুত্ব প্রকাশ করতে ব্যবহৃত হয়। আমরা সাধারণত এগুলো ইউজ করি গুরুত্ব প্রকাশের ক্ষেত্রে। ওকে, যেমন নোবডি রেসপেক্টস মিস্টার রাশেদ, ইনফ্যাক্ট হি ইজ নট অ্যান অনেস্ট ম্যান। তাহলে এখানে ইনফ্যাক্ট ইউজ করলাম প্রকৃতপক্ষে প্রকাশ করতে। তাহলে প্রকৃতপক্ষে বা গুরুত্বপূর্ণ কোনো কিছু প্রকাশ করতে আমরা সাধারণত ইনফ্যাক্ট ইউজ করে থাকি। হি ওয়াজ সাইলেন্ট ডিসপাইট অল মাই কোয়েশ্চেন্স, তাহলে হি হ্যাড নাথিং টু সে। ওকে, অ্যাকচুয়ালি or indeed, in fact, really, he had nothing to say. Okay, Bangladesh has to solve the problem of poverty. Of course, it is possible through sincere and pragmatic efforts and steps. ওকে, তাহলে আশা করি এটা বুঝতে পারলে যে রিয়েলি, অ্যাকচুয়ালি, ইনডেড এগুলো কখন ইউজ করবে। ইনফ্যাক্ট যদি কোনো গুরুত্ব প্রকাশ করে বা প্রকৃতপক্ষে বা বস্তুত এমন প্রকাশ করতে সাধারণত আমরা রিয়েলি, অ্যাকচুয়ালি, ইনডেড এগুলো ইউজ করি। ওকে, নেক্সট দিন কিন্তু আজকে যা পড়াচ্ছে এগুলোর উপর একটা পরীক্ষা নিব। নেক্সট দিনের পরীক্ষায় হচ্ছে আপাতত গিফট থাকবে না, তবে তারপরের পরীক্ষাটা গিফট থাকবে, যেহেতু আজকে অনেকে অ্যাবসেন্ট আছে, এই কারণে হচ্ছে নেক্সট দিনের পরীক্ষাটাতে হচ্ছে গিফট থাকবে না, তবে তারপরের যে পরীক্ষাটা নিব তখন হচ্ছে আবার গিফট থাকবে। ওকে, এবার হচ্ছে রুল নাম্বার 30-তে আসি। আচ্ছা, রুল নাম্বার 30 পড়াচ্ছি, তার মধ্যে আমি বলি। আচ্ছা গালিব, হ্যালো, তুমি কি আছো অনলাইনে?
ইয়েস স্যার। গালিব, তোমার কি ভুল হয়েছিল আর কেন ভুল গেল আমাকে তাই আগে উত্তর আচ্ছা, দাও। আমার একটা ওয়েট, প্রবলেম আছে। হ্যাঁ আমি প্রবলেম সলভ করবো। ওই যে একটা প্রবলেম যেটা, না না, ওই প্রবলেম না, মানে আমি এখন মানে যাইতে হবে, কারণ ওই ওয়াইফাই লোক আসবে তো লাগাতে, এই ও কারণে। তোমার আপাতত আজকে কি সবারই কি ওয়াইফাই দিবস চলতেছে? আচ্ছা আজকে নতুন লাগাবে, তাই আচ্ছা, আমি লাগাতে রুল আসতেছে। 30টা শেষ করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অসুবিধা নেই, একটু দেরি হবে আসতে। ওকে, আমি রুল 30টা শেষ করে দিচ্ছি। আচ্ছা তা আচ্ছা। যেটা, আচ্ছা তার আগে আমি গালিবকে একটু জবাব দিয়ে নিতে যাচ্ছিলাম। গালিব, কেন হচ্ছে তুমি সবগুলো পারলে না? মানে 15-এর মধ্যে একটা ঠিক আছে, একটা ঝামেলা থাকতে পারে। তুমি 14-এ 14 পেতে পারতে। কি সমস্যা ছিল আমাকে বলো। হলো না কেন? তুমি কি রিভাইজ দাওনি? কানেক্টরসের যে রুলগুলো আমরা স্যার গতদিন আমি পড়েছি, হচ্ছে তুমি রিভাইজ দাওনি? মানে স্যার আমি হচ্ছে ওই একবারেই মানে পড়ে ওইভাবেই পরীক্ষা দিচ্ছিলাম, এই জন্য না স্যার না, হয়েছে। আরেকবার রিভাইজ দিলে হয়তো বা এই ভালো কাজ হতো। করবা না, হ্যাঁ। এবার তো আমি বলি, একটা জিনিস যতবার তুমি না পড়ো তার থেকে বেশি রিভিশন দিতে হয়। মানে আমি কিন্তু অনেক কিছুই শিখতে হয় আমাকে। সাপোজ এই অনলাইনে যেগুলো দেখো বা হচ্ছে এই যে পড়া তোমাদের, এইগুলো কিন্তু আমাকে শিখতে হয়। তা একজন টিচার মানে আমার তো পড়ালেখা কমপ্লিট, তারপর আমাকে শিখতে হচ্ছে। আর তোমরা তো কেবল স্টুডেন্ট, তাই না? তোমাকে বারবার রিভিশন দিতে হবে। যতবার না পড়বে তার থেকে বেশি রিভিশন দিবে। যদি একবার কোন একটা জিনিস একবার দেখার পরে 5 বার রিভিশন দেওয়ার চেষ্টা করবে। আমার কথা কি বুঝতে পেরেছো? আর আমি নেক্সট টাইমে দেখতে যাচ্ছি, যেমন আজকে শাহরিয়ার হচ্ছে আহ, সাজিদ হচ্ছে একই মার্ক পেয়েছে, মানে হাইয়েস্ট মার্ক পেয়েছে। আমি চাচ্ছি যে সবাই দরকার হলে হাইয়েস্ট মার্ক পাও। যদি সবাই হাইয়েস্ট মার্ক পাও তাহলে কিন্তু আমার সবাইকে আমি কিন্তু গিফট দিতে আমার রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। নেক্সট টাইমে আমি আশা করবো গালিবও একই মার্ক পাচ্ছ, মানে হাইয়েস্ট মার্ক পাচ্ছ। আমার কথা কি বুঝতে পারছো গালিব? ইয়েস স্যার, ইনশাল্লাহ। ওকে, সেইভাবে একটু স্যার রিভিশন ভালো দিও হয়েছে বেশি করে। স্যার, সময়টা কম থাকে এই কারণে স্যার। ভালো হয়েছে, পরে যে লাভ হবে। হ্যাঁ, মানে ওই যে আমি এক্সামের যে টাইমিংটা কমিয়ে এনেছি, তাই তো? জি স্যার, ওটার জন্য ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ সেটা টাইমিংটা একটু কমিয়ে আনলে আর একটু মানে রিয়েল এক্সামের মতো মনে হয়, তাই না? অনলাইন এক্সামও মনে হয় যেন সত্যি রিয়েল একটা এক্সাম, একটা টেনশন কাজ করে যে আমাকে ঠিক মতো পরীক্ষা দিতে হবে। আর তোমরা যখন এরপরে ঢাকা ভার্সিটিতে বা বিভিন্ন মানে ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন টেস্ট দেবে, বা খুলনা বিশ্ববিদ্যালয় বা যেখানে তুমি অ্যাডমিশন টেস্ট দাও, ওখানে কিন্তু একটা সময় কম থাকবে এবং তার মধ্যে তোমাকে কিন্তু এমসিকিউ পূরণ করতে হবে। আমি যেভাবে অনলাইনে নিচ্ছি সেটাই কিন্তু এমসিকিউ আকারে থাকবে। আমার কথা কি বুঝতে পারছো? সুতরাং এখন থেকে একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি সময় কমিয়ে আনবো, আমি আরো সময় বাজেটের মধ্যে রাখবো যাতে রিয়েল একটা এক্সাম ফিলিং চলে আসে তোমাদের মধ্যে। ওকে, ওকে। আচ্ছা এবার হচ্ছে রুল 30-তে আসি। দেখা যাক যেটা বলেছে এখানে, যে অ্যানাদার, দি আদার, দ্য ল্যাটার, অন্যটি, অর্থাৎ অ্যানাদার অর্থ অন্যটি, দ্য আদার অর্থ পরবর্তীটি, পরবর্তীটি। আচ্ছা, সিয়াম এটার সাথে পরিচিত কিছুটা, কারণ সিয়াম ক্লিস্টোফার ফ্রি হিসেবে গিফট পাওয়ার পরও এটা সে অনেকটা হয়তো পড়েছে যে অ্যানাদার দা আদারের ব্যবহার। তা যেটা হুম, হচ্ছে ব্যাপার, এটা কিন্তু ওই সে অনেকটা সেই বইয়ের মধ্যে ব্যাপারটা পড়ছি। চলে আসছে, ঠিক আছে? তা হুম, অ্যানাদার, আদার, দা আদার, আদারটা এখানে নাই যদিও। তা এখানে আছে হচ্ছে দ্য ল্যাটার। তাহলে অ্যানাদার অর্থ হচ্ছে অন্যটি, দা আদার অর্থ হচ্ছে পরবর্তীটি, দ্য ল্যাটার অর্থ হচ্ছে, বা রেস্ট অফ দ্য থিংস। হ্যাঁ রেস্ট অফ দ্য, না দ্য ল্যাটার অর্থ পরবর্তীটি, রেস্ট অফ দ্য থিংস হচ্ছে না, আমি বিভিন্ন দাদারের জিনিস। কথা বলছি, হ্যাঁ দা, দাদারের কথা বলছি। না দা আদার, দ্য রেস্ট অফ দ্য থিং বললে ভুল হচ্ছে কিছুটা, মানে বলা যায় কিন্তু না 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 হবে না। তুমি হচ্ছে দ্য রেস্ট অফ দ্য থিংস বলতে গেলে দ্য আদার্স বলতে হবে। আমার কথা কি বুঝতে পারছো? দ্য আদার্স, ও দ্য আচ্ছা আদার্স, আচ্ছা। দ্য আদার্স, দ্য আদার্স অর্থ দ্য রেস্ট অফ দ্য থিংস। ক্লিয়ার? আমি একটা সেন্টেন্স বলতেছি যে হ্যাঁ বলো। উম, রহিম হুম, টুক অন অফ দ্য বুক অ্যান্ড করিম টুক দ্য আদার বুক। হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রে কি দ্য আদার বলতে হ্যাঁ, সেখানে অন্যটি বোঝাচ্ছে হ্যাঁ নাকি রেস্ট হ্যাঁ, অফ দ্য থিং? দ্য রেস্ট, হ্যাঁ ঠিক আছে, দ্য রেস্ট অফ দ্য থিং। আমি দ্য রেস্ট অফ দ্য থিং আর দ্য রেস্ট অফ দ্য থিংস এর মধ্যে পার্থক্য করছি। আমি ভেবেছি মানে তুমি দ্য রেস্ট অফ দ্য থিংস বলেছো। কথা কি বুঝতে পেরেছো? ও হ্যাঁ হ্যাঁ, দ্য বুঝতে আদার পারছি হচ্ছে বুঝতে দ্য পারছি। রেস্ট অফ দ্য থিং, আর দ্য আদার্স হচ্ছে হুম, দ্য রেস্ট অফ দ্য থিংস, মানে বাকি যেগুলো মানে আছে পুরো বা বাকি অংশটা। অংশগুলো। Total। জি ও বলো। আচ্ছা, বুঝতে পারছি ওকে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ওকে। তাহলে এবার হচ্ছে এখানে যেগুলো বলেছে যে এই লিঙ্কারগুলো কখন ব্যবহৃত হচ্ছে, সাধারণত অন্যটি বা পরবর্তীটি বা দুটি বিষয় বা বস্তুর মধ্যে পরবর্তীটি বা শেষেরটি এগুলো বোঝালে সাধারণত আমরা এই লিঙ্কারগুলো ব্যবহার করছি। আচ্ছা, কামাল অ্যান্ড হাসান are very bright students. The latter is also a good player. তা এখানে যে ব্যাপারটা হচ্ছে,
কামাল এন্ড হাসান আর ভেরি ব্রাইট স্টুডেন্টস। এখানে দেখো দুজনের স্টুডেন্টের কথা বলা হচ্ছে। এখন যে দ্য ল্যাটার অর্থ হচ্ছে কি পরবর্তী, মানে পরবর্তী জন, মানে হাসান, তাই তো? দ্য ল্যাটার ইজ অলসো আ গুড প্লেয়ার। তাহলে যেহেতু দ্য ল্যাটার আছে, এখানে তো ইজ বসলো ঠিকই আছে, হাসান। আর আর আসলে কি মানে এইটা আসলে এই যে এটা তো আমরা আসলে লিঙ্কার হিসেবে পরীক্ষায় মানে ইউজ করব, মানে পরীক্ষায় সমাধান করতে হবে। তা সেক্ষেত্রে যদি এইভাবে গ্যাপ থাকে আর ইজ থাকে, তাহলে নিঃসন্দেহে এখানে দ্য ল্যাটার বা অ্যানাদার, দ্য আদার, এইগুলো ইউজ করাটা বেটার হবে। তাহলে কামাল অ্যান্ড হাসান আর ভেরি ব্রাইট স্টুডেন্টস, এখানে দ্য আদার আর দ্য ল্যাটার এটা বেশ ভালো যায়। অ্যানাদারও যায়, সমস্যা নেই, অ্যানাদারও যাবে, গ্রামাটিক্যাল কারেক্ট। অ্যানাদার ইজ অলসো আ গুড প্লেয়ার। এখানে অ্যানাদারটা দরকার নেই, আমরা হচ্ছে দ্য আদার ইউজ করবো। দ্য আদার ইজ অলসো আ গুড প্লেয়ার, মানে মিনিংগত একটু ঝামেলা হয়ে যাচ্ছে এই কারণে। দ্য ল্যাটার ইজ অলসো আ গুড প্লেয়ার। তাহলে আমরা শিখলাম দ্য আদার, দ্য ল্যাটার, এটাও শিখলাম। এবার হচ্ছে দেয়ার আর টু মোস্ট ইম্পর্টেন্ট কজেস অফ সাউন্ড পলিউশন। ওয়ান ইজ দ্য গ্রোথ অফ আরবান পপুলেশন, দ্য আদার ইজ দ্য ইনক্রিজিং ইউজ অফ মেশিনস ইন আওয়ার এভরিডে লাইফ। আচ্ছা দেখো, দেয়ার আর টু মোস্ট ইম্পর্টেন্ট কজেস অফ সাউন্ড পলিউশন। দেখো, ওয়ান ইজ দ্য গ্রোথ অফ আরবান পপুলেশন, দ্য আদার ইজ, এটা কিন্তু এই দেখা হলো ভার্সিটি অ্যাডমিশনে পেয়ে যাবে। ঠিক আছে, এই পুরো সেন্টেন্সটাই কিন্তু ভার্সিটি অ্যাডমিশনেও পেতে পারো। মজার ব্যাপার, তখন তোমার এখানে আদার বা দা আদার বা এই টাইপের গ্যাপ থাকতে পারে, বা পিন পয়েন্ট এরর হিসেবে আসতে পারে, বা এমসিকিউ আকারে আসতে পারে। তা তখন কি হচ্ছে দেখো, তা দেয়ার আর টু মোস্ট ইম্পর্টেন্ট কজেস অফ সাউন্ড পলিউশন। ওয়ান ইজ, প্রথমটার কথা বলেছে, ওয়ান ইজ দ্য, যেহেতু দুইটা আছে, দুইটার মধ্যে প্রথমটা তো বলেই দিয়েছে, আর যেহেতু লাস্টেরটা বোঝাচ্ছে, আর আমরা জানি লাস্টেরটা বোঝালে দা আদার বসে, তাহলে দা আদার ইজ দ্য ইনক্রিজিং ইউজ অফ মেশিনস ইন আওয়ার এভরিডে লাইফ। আচ্ছা একটু সংক্ষেপে এখানে বলেই দিই, সেটা হলো আমি বারবার আদার আর আদারের ব্যবহারটা এখানে একটু বলি, আবার জাস্ট রিভিশন। আমি হয়তো অনেককে বলেছি এর আগে ক্লিপস্টাফেলের ভিডিওতে। সেটা হচ্ছে সাপোজ তোমার কাছে একটা কলম দাঁড়িয়ে আছে, একটা কলম দাঁড়িয়ে তোমার কাছে তিনটা কলম আছে। সাপোজ তুমি প্রথম একটা কলম দিয়ে তোমার কাছে হচ্ছে তিনটা কলম আছে। সাপোজ তুমি হচ্ছে যে প্রথম একটা কলম নিলে, ঠিক আছে, প্রথম একটা কলম নিলে সেক্ষেত্রে হলো কি ওয়ান। হ্যাঁ, এরপর হচ্ছে বা কিছু হলো না, ওয়ান হলো, হ্যাঁ ওয়ান হলো, প্রথম একটা কলম নিলে ওয়ান হলো। এখানে রুলের কিছু আসছে না, আসছে হচ্ছে প্রথম একটা নেওয়ার পরে আমার কাছে আর কলম থাকছে কয়টা, দুইটা। তা দুইটার মধ্যে আমি আরেকটা কলম নিলাম, তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে আদার বা অ্যানাদার, আদার বা অ্যানাদার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা ভার্সিটি অ্যাডমিশনে প্রায় এসে থাকে। আর এবার যদি, আচ্ছা তাহলে প্রথমে একটা কলম নিলাম, কিছু হলো না, পরে কিছু হলো না, বা হচ্ছে আমি অন লিখলাম, বা ওটা তোমাকে সেন্টেন্স মিন করে দিবে যে প্রথমে একটা কাজ হয়ে গেল। প্রথম কাজের ক্ষেত্রে আমরা জাস্ট সেই কাজটা ওইভাবেই রাখলাম, এখানে আদার, অ্যানাদার বা দা আদারের কোনো ব্যাপার না, কোনো ব্যবহার নেই। কিন্তু আমরা যখন সেকেন্ড একটা নিলাম, তখন আমার শুরু হলো কি অ্যানাদার বা আদার। এইবার লাস্টের কয়টা থাকে, লাস্টে থাকে কি, এই আমি এই দুইটাই নিয়ে নিচ্ছি, তাহলে লাস্টে থাকে কি আর একটা থাকে, একটা কলম থাকে। এবার আমি যদি লাস্টের কলমটা চাই, তাহলে হবে কি দা আদার। অথবা যদি লাস্টের কলমগুলো চাই, দেখা গেলো লাস্টে দুইটা কলম বাকি ছিল, তা আমি বললাম যে লাস্টের কলমগুলো আমাকে দাও, তাহলে হবে হচ্ছে দা আদার্স। আশা করি আদার বা অ্যানাদার, দা আদারের ব্যবহারটা বেসিক তোমরা এখন বুঝতে পারলে। আচ্ছা, তাহলে ওয়ান ইজ দ্য গ্রোথ অফ দ্য আরবান পপুলেশন, তাহলে দুইটা ছিল, তার লাস্টেরটা বলছে, এই কারণে দা আদার বসলো। তাহলে লিঙ্কার হিসেবে যখন পরীক্ষায় এইভাবে আসবে, তখন একটু খেয়াল করব যে আমাদেরটা লাস্টের বলছে কি, লাস্টের বসলে আমরা দা আদার ইউজ করছি, অথবা আমরা দ্য ল্যাটারও ইউজ করতে পারতাম। অ্যানাদারটা সাধারণত ইউজ হতো না এখানে, কারণ এখানে এখানে এরা ডিটেলসে বলেনি আসলে ব্যাপারটা। তা আমি এখন বললাম, যেহেতু আমার এই শিটগুলো কালেক্টেড বিভিন্ন জায়গা থেকে, তারপর আমার নোট করা এখানে, তা সেই কারণে আমি বলছি যে এখানে যখন লেখা হয়েছে তখন এটা ডিটেলস, আরও ডিটেলসে লেখা যেত, এখানে ডিটেলসে লেখা হয়নি। যেহেতু আমি এটা নোট করিনি, সে কারণে আমি বললাম। আর আমি যদি নোট করতাম সেক্ষেত্রেও বলতাম যেটা আমি নোট করেছি। ওকে, তো আশা করি তোমরা অ্যানাদার বা দ্য আদার ব্যাপারটা বুঝতে পেরেছো এই লেকচার শিট থেকে। আচ্ছা, এবার হচ্ছে মিস্টার রহমান অ্যান্ড মিস্টার কামাল ওয়ার স্কুল ফ্রেন্ডস ইজ নাও ওয়ার্কিং ইন আ ফার্ম মিশন।
আচ্ছা, এটা কে বলতে পারবে? ট্রাই ইয়োরসেলফ। সাজিদ বলতে পারবে? মিস্টার রহমান অ্যান্ড মিস্টার কামাল ওয়ার স্কুল ফ্রেন্ডস, ড্যাশ ইজ নাও ওয়ার্কিং। তাহলে কি হতে পারে? এখানে সিঙ্গুলার আছে, তাহলে কি হবে? The letter. দ্য ল্যাটার ইজ নাও ওয়ার্কিং। নাইস, বেস্ট হয়। হ্যাঁ, এটা আসলে মিনিং এর উপর ভিত্তি করে আমরা লিখছি। এটা কে বললো? দ্য ল্যাটার সিয়াম বললো কি? হ্যাঁ, ওকে, আচ্ছা। তা সাজিদ, সিয়াম, গালিব, আশা করি ব্যাপারটা বুঝতে পারলে এটা, তাই তো? জি স্যার। ওকে, ইয়েস তাহলে স্যার। সাজিদে মনে হয় বলছিল, দুজন একসঙ্গে বলছিলাম। ও হ্যাঁ, তা এই হবে হয়তো, একসাথেই হয়তো বলেছো তোমরা দুজন, আমি তাই ভাবছিলাম সাজিদে তো বলা উচিত। আচ্ছা, হ্যাঁ, একসঙ্গে বলছি। আর গালিবকে জিজ্ঞেস করলে গালিবও পারবে। এখন আমি গালিবকে বলি, শোনো। গালিব, শুনতে পাচ্ছ? ইয়েস স্যার। There are two people in the shop. Okay, there are ওকে। two people in the there are two শপ। people in the shop. Okay, I am just asking you orally. There are two people in the shop. Dash is uh, dash is eating banana now. কি হবে? দ্য লেটার। The letter is eating banana now. Okay, তাহলে আশা করি তোমরা রুল নাম্বার 30 বুঝতে পারলে। আর নেক্সট দিন এই কানেক্টরের উপরে, কানেক্টর গ্রামার উপরে, এই যে আচ্ছা, 1 থেকে এখানে 30। এখানে হ্যাঁ হচ্ছে বলো। বলো। কোশ্চেন আছে আমার একটা। অবশ্যই বলো। এখানে প্রথমে আরেকবার একটু বলো, এটা আরেকবার একটু বলো। There are two people in the shop. Dash হুম, is eating banana. এখানে ওয়ান ইজ ইটিং বানানো হবে না? হ্যাঁ, মানে আমাদের ক্লিস্টোফেলের রুল অনুযায়ী এখানে ওয়ান ইজ ইটিং বানানো হবে, তাই তো? কিন্তু হ্যাঁ, হ্যাঁ। আমরা এখানে ওয়ানটা কানেক্টর হিসেবে ইউজ করছি না। আমাদের এইচএসসি পরীক্ষা যখন কানেক্টর হিসেবে আসবে, তখন ওইখানে গ্যাপ আচ্ছা, থাকলে আমি দা লেটার ইউজ করব। বলো। আচ্ছা ভাই, ওই লোক আসছে, আমি যাচ্ছি তাহলে। ওকে, সো বেস্ট অফ লাক। So be prepared for the test. So have a nice day, ওকে everyone. স্যার। Goodbye, everyone. Today. তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আর নেক্সট দিন আশা করি এত ঝামেলা হবে না ইনশাল্লাহ। আমরা টাইমলি ক্লাসে চলে ওকে। আসবো। ওকে, গুড বাই।